नर्मदा वै नमो प्रातो नर्मदा वै नमो निशि नमस्ते नर्मदे देवी त्वहि मां भवसागरा रुद्रदेहात् समुत्पन्ना सदा कलकल निनादिनी कुमारी स्वरूपे देवी देवदेवी नमोस्तुते। माँ नर्मदा तुम्हार जय जयकार हो, जय जयकार होक, जय जयकार होक। सबाई के लाड्डू गोपाल चैनेले अनेक अनेक स्वागत जानाई। आमी आमार गुरुदेव के प्रणाम जानिए, माता पिता के प्रणाम जानिए आजकल भिडियो शुरू कर मूल पाठे जावार आगे शैलेंद्र नारायण घोषाल शास्त्रीजी चरणे आमी आमार सश्रद्ध प्रणाम जानाच्छि। तारी लेखा तपोभूमि नर्मदा ई बईटा थेके धारावाहिक भावे पाठ करे बेश अनेक दिन हलो ई चैनेले भिडियो आपलोड करछि। पार्ट वन टू पार्ट 136 अब्दि आपलोड करा आछे। आजकेर ई भिडियोटा पार्ट 137 136 बोलेछिलाम जे महात्मा पूषण गिरिजिर संगे शैलेंद्र नारायणजी कथाबार्ता होछिलो। तो पूषण गिरिजी तार ऊपर अत्यंत खुशी होयेछेन तार कथाबार्ता शुने, सेजन्य ताके किछु गुच्छ क्रिया शेखाते चेयेछिलेन। एई अब्दि आगे पाठे शेयर करेछिलाम, आजके तार पर थेके पाठ करब जे तिनि कि क्रिया शेखालेन। ताके बोलछेन शैलेंद्र नारायणजी, तोमार जे पूषण गिरिजी ताके बोलछेन जे तोमार कथाबार्ता शुने आमी खुशी होयेछि बोले आमादेर गुरु परम्परा प्राप्त एकटि गुच्छ क्रिया तोमाके शेखाते चाई। नर्मदार घाटे घाटे तीर्थ प्रति तीर्थे जुग जुग धरे देवता कत ब्रह्मर्षि एवं महर्षिरा दीर्घकाल धरे तपस्या करे गेछेन। तारा अप्रकट होयेछेन किन्तु तादेर सेई चित स्पंदन, तादेर ध्यान शक्ति, मनन शक्तिर चित कणा एखोनो इथारे तरंगेर मध्ये विद्यमान। ए जिनिस कखनो ध्वंस हय ना। शत सहस्र तरंगाभिघातेर मध्येओ क्षणिकेर जन्य जदि सेई शुद्ध चित कणार धारार संगे एकीभूत होते पारो ताहले मनेर अवस्पंदन चित्त विक्षेपर जा हेतु ता मुहूर्ते अपसृत हो जाए। जे तीर्थे जे घाटे बा जे गुहाय तुमी थाकबे सेखाने पूर्वे जिनि साधना करे गेछेन तार चैतन्य शिखार ढल जा इथारेर मध्ये अनुसृत हो आछे, जा इथारेर मध्ये अनुसृत हो आछे ता धीरे धीरे प्रकट हो ऊर्ध्वर पथे चैतन्य समुद्रेर दिके टानते थाकबे। ए जेमन मा नर्मदार धारा बोये चलेछे सागरगामिनी हो, एई धारार मध्ये तुमी आमी जदि पड़े जाए ताहले जेमन स्रोतेर टाने पड़े अवशभावे भेसे जाब रेबा संगमे, ये ब्यापारटाओ कतकटा सेई रकम। एई जन्ये तीर्थे जेते हय, तीर्थे घुरे गेलेई कोनो काज हय ना। पूर्वे जे सब साधक तीर्थे गिये सिद्धकाम होयेछिलेन तादेर चित्कणार धाराके इथार होते टानते पारले तबेई सिद्धि सुगम हय। एई पद्धति कतगुलो गुच्छ क्रियार सापेक्ष, आमी सेई गुच्छ क्रिया तोमाके शेखाच्छि, तुमी शिखे नाओ। आयत्त करार चेष्टा करो। শ্বাস প্রশ্বাসের ক্রিয়া তিনটে, তনথির, মন্থির, বায়ুথির নামক তিনটে পদ্ধতি তিনি বারবার দেখাতে লাগলেন। আমিও তাহা পুনঃ পুনঃ অনুসরণ করতে লাগলাম। মোটামুটি কতকটা যদৃষ্টং তৎকৃতং হওয়ার পর তিনি বললেন, এইবার তোমার ইষ্ট মন্ত্রকে কিভাবে অনুলোম বিলোম ক্রমে জপ করবে তা শিখিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে অনেক চেষ্টা করে অনুলোম বিলোম ক্রমে জপের কৌশলটি শিখতে পারলাম। তিনি বললেন, নর্মদা ক্ষেত্রে যেখানেই রাত কাটাবে সেখানেই এই ক্রিয়ার অনুষ্ঠান করবে। ক্রিয়া কিছুটা আয়ত্ত হলে তুমি কাউকে দেখা মাত্রই সেই লোকটা কী প্রকৃতির, এমনকি কোনো জীবজন্তু, পশুপক্ষী, এমনকি কোনো বৃক্ষলতা দিও কোন প্রকৃতির তা ধীরে ধীরে বুঝতে পারবে। তাদের দেহোদ্ভূত গন্ধ ও বর্ণ হতেই তাদের সাত্ত্বিক, রাজসিক বা তামসিক প্রকৃতির পরিচয় তোমার কাছে ধরা পড়ে যাবে। কিন্তু এহ পাচ্ছ, মূল কথা তীর্থক্ষেত্রে বা ঋষি মুনি তপস্বীদের সাধন ক্ষেত্রে কোনো শুদ্ধ চিৎকণার প্রবাহ ধরতে পারাটাই মূল লক্ষ্য। অনুলোম বিলোম ক্রমে জপের কৌশলটাই মূল, কারণ তার সাহায্যে ইথারে নিত্য প্রবাহমান সূক্ষ্মাতিসূক্ষ্ম চিত কণাকে তুমি টানতে পারবে। এই বলে তিনি প্রত্যেকটি ক্রিয়া পুনরায় দেখাতে লাগলেন। এক নজর আকাশের দিকে তাকিয়ে দেখি, পূর্বাকাশে শুকতারার উদয় হয়েছে। তার শেখাতে কোনো ক্লান্তি নেই। প্রাচীন ঋষিমুনিরা বা এ যুগের কোনো ছাত্রপ্রাণ আচার্য যেমন মন প্রাণ ঠেলে প্রিয় ছাত্রকে শিক্ষা দিতেন বা দিয়ে থাকেন, নর্মদা তটের এই সাধুরও দেখছি তেমনই অদম্য উৎসাহ। তিনি পুনরায় অনুলোম বিলোম ক্রমে জপের কৌশল দেখাতে দেখাতে নিজেরই ইষ্টমন্ত্র একবার অনুলোম ক্রমে আর একবার বিলোম ক্রমে অতি স্পষ্ট স্বরে তালে তালে গমকে গমকে উচ্চারণ করতে লাগলেন। তারপর একেবারে নিস্তব্ধ হয়ে গেলেন। সকাল হয়ে গেল, দু তিনবার জোরে জোরে ডাক দিলাম, কোনো সাড়া নেই। বড়ই বিব্রত বোধ করছি,
চৌকি থেকে উঠে তার তাঁবুতে গিয়ে তার কোনো নাগা শিষ্যকে ডেকে আনবার জন্য এগোতে গিয়ে দেখি চারজন নাগা এইদিকেই আসছেন। তারা আমাকে বলেন, কই ফিকার নেই, হর রোজ এসাই হতা হ্যায়, আপ যাকর উনকো তাঁবু মে লেট যাইয়ে, হামারা গুরুজি জি তো নিদ্র হ্যায়, সূর্যোদয় হোনে কে সাথ সাথ উনকা উত্থান হোগা, হাম লোক উনকো লে যাওঙ্গা। তারা বারবার তাগিদ দিতে বাধ্য হয়ে পুষানগিরিজির তাঁবুতে গিয়ে কার্পেটের ওপরে কম্বল মুড়ি দিয়ে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন দেখি তিনি গায়ে ভস্ম মাখছেন। তার স্নান পর্ব শেষ হয়েছে, তিনি বললেন, সুবে 8 বাজ গিয়া, আমি যাইয়ে মহান্তজিকে পাস কিসি কো কুছ মত বললাম, নায়ে ধোয়ে কর হামারা পাস আইয়ে, হাম সবকো লেকর অষ্টতীর্থ দেখা দেঙ্গা। আমি তাকে প্রণাম করে ফিরে এলাম মহান্তজির কাছে। তিনি আমাকে দেখা মাত্রই বলেন, আমাদের স্নান তর্পণ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি স্নানাদি সেরে এসো, তুমি আসার পরই আমরা এখানকার তীর্থগুলো দর্শন করতে যাব। আমি সঙ্গে সঙ্গে কমণ্ডুলো গামছা নিয়ে নর্মদার ঘাটে গেলাম। আমি মনে মনে ভাবছি যে এই দলের সঙ্গে এতদিন রয়েছি, এদের অনাবিল স্নেহ এবং অনেক মহত্বের পরিচয়ও পেয়েছি, ভারতে অনেক ধর্ম সম্প্রদায়ের সঙ্গে মেলামেশার অনেক সুযোগ হলো, তারা সকলে সাম্প্রদায়িক গোড়ামি মুক্ত একথা বলতে পারলে সুখী হতাম, কিন্তু দুঃখের বিষয় তারা সম্প্রদায়ভুক্ত লোক ছাড়া আর কাউকে আপন ভাবতে পারেন না। তাদের মধ্যে অনেক কৌতূহল, অনেক জিজ্ঞাসা, সন্দেহ প্রতি পদে পদে লক্ষ্য করেছি। সম্প্রদায়ভুক্ত করতে তাদের ক্রমাগত চেষ্টা থাকে, কিছুতে না পারলে দুর্ব্যবহার করে থাকেন। পরিক্রমাকালে এই নর্মদা তটেই আমি সেই রকম অনেক সম্প্রদায়ের সাক্ষাৎ পেয়েছি, কিন্তু মহাত্মা নগেন্দ্র ভারতীজির এই দলটা আশ্চর্য ব্যতিক্রম। এদের মধ্যে আজ পর্যন্ত কারণ মনে অপরাপর ভেদবুদ্ধির কোনো চিহ্ন দেখতে পাইনি, প্রথম থেকেই এরা আমাকে স্বজনরূপেই স্নেহ দৃষ্টিতে গ্রহণ করেছেন। এদের কখনো কোনো বিষয়ে অহেতুক কৌতূহল, অনাবশ্যক জিজ্ঞাসার কুৎসিত আগ্রহ দেখলাম না। মা নর্মদার দয়ায় মহান্তজির মতো এই রকম মহৎ উদার চরিত্র মানুষের সঙ্গলাভ সৌভাগ্যের কথা সন্দেহ নেই। যাই হোক, স্নান তর্পণাদি সেরে যখন ফিরে এলাম তখন মতীন্দ্রজি জানালেন 9:15 বেজেছে, আমরা সবাই প্রস্তুত। মহান্তজিকে বললাম, পুষানগিরিজি আমাদের সঙ্গে গিয়ে তীর্থ দর্শন করার আগ্রহ প্রকাশ করেছেন। বহত আচ্ছা বহত আচ্ছা, আপ যাকার নিবেদন করিয়ে হাম লোক তো ইয়ার হো গিয়া। আমি সঙ্গে সঙ্গে তার তাঁবুতে গিয়ে হাজির হলাম। তাকে মহান্তজির কথা নিবেদন করতে তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। আমাকে বললেন, উনোনে কমণ্ডুলে পুষ্প বাগেরা জরুর লিয়ে হোঙ্গে, উনকো এসাই করনে দিজিয়ে, আপকো হাম দুসরা তরিকা শিখা দেতা হ্যায়, জো কোই সিদ্ধ স্থান মে পূজা ইয়া দর্শন কে লিয়ে যায়গা, উধর খাড়া হোকর দীর্ঘ বিলম্বিত শ্বাস আয়েস্তা আয়েস্তা ছোড় দেকর, কুম্ভক কি অবস্থা মে স্থিত হোকর উন শিবলিঙ্গ কো স্বরূপ শরণ করকে আজ্ঞা চক্র মে প্রণাম করেগা, উসমে পূজা ভি হো যাবেগা, এসা দেখিয়ে বলে তিনি দণ্ডায়মান অবস্থাতেই দীর্ঘ বিলম্বিত অবস্থাতেই শ্বাস ছেড়ে কুম্ভকে স্থিত হলেন। তিনবার ওই পদ্ধতি দেখিয়ে বললেন, এসা এক দফে করকে তো দেখতা হ্যায় কুম্ভক ছোড়কে জব শ্বাস গ্রহণ করতে থে তো উস বখত কেসা মেরুদণ্ড কা অন্দর মে বম বম করকে আওয়াজ হতি থি, বম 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 মহাবীজ পরব্রহ্ম স্বরূপ শিবজি কি মহাবীজ আর ইয়ে তরিকা কি নাম ব্রহ্ম প্রাণায়াম। তিনি আমার সঙ্গে 7 তাঁবুতে আসতেই সকলেই তাঁর কাছে এসে অভিবাদন করলেন, আরে ভাইয়া পেহলে নর্মদা মাইকো অভিবাদন করনা চাহিয়ে। মা নর্মদাকে প্রণাম করে হর নর্মদে ধ্বনি দিতে দিতে সিঙা ডুমুরু বাজিয়ে আমরা হাঁটতে লাগলাম পশ্চিম দিকে। তার তাঁবুর এলাকা পেরিয়ে প্রায় 10 হাঁটার পরই নর্মদা তটের একটি মন্দির দেখে তিনি বললেন, ইয়ে হ্যায় ধূত পাপেশ্বর স্কন্দ স্বামীনে দেব সেনাপতি বনকর অসুরো কা সংহার কিয়া ওহ ইয়া তপ করকে নিষ্পাপ বানে। আমি লক্ষ্য করলাম তিনি আমাকে যে পদ্ধতিতে প্রণাম ও পূজা করার নির্দেশ দিয়েছিলেন সেইভাবেই প্রণাম ও পূজা সারলেন, মন্দিরের দরজা নাই, নাগারা তাদের প্রচলিত পদ্ধতিতে পূজা সারলেন। ধূত পাপেশ্বর মন্দির হতে নিয়ে গেলেন নিকটস্থ মার্কণ্ডেশ্বর তীর্থে, বললেন, স্কন্দকে বিজয়প্রাপ্ত করানেকে নিমিত্ত মার্কণ্ড মুনিনে ইনকো স্থাপনা কি, এখানকার মন্দিরটির ভগ্নদশা, সেখান থেকে নিয়ে গেলেন ভোগেশ্বর তীর্থে, তার নিজস্ব পদ্ধতিতে প্রণাম ও পূজা করে বললেন, স্কন্দজিকে সেনাপতি বন্নে পর দেবনে শিবজিকো ইহা নানা ভোগ অর্পিত গিয়েথে, ভোগেশ্বর তীর্থ থেকে নিয়ে গেলেন নিষ্কলঙ্কেশ্বর ঘাটে, সকলে নর্মদা স্পর্শ করে প্রণাম করলাম। পুষানগিরিজি বললেন, পরশুরামজিকো ক্ষত্রিয় বধ কা যো কলঙ্ক থা ও পাপ ইহা তপ করকে দূর হুয়া। ইনকে বাদ উধার যো ঘাট দিখাই দেতা হ্যায় ও হ্যায় রোহিণেশ্বর তীর্থ, নারদ জি কি আজ্ঞা সে চন্দ্র কো বশ করনে কে লিয়ে রোহিণী নে ইহা তপ কিয়ে, ইহা স্ত্রীয় নে জাস্তি আতা হ্যায় কিউকি ইধর দান ধর্ম করনে সে উনকি পতিও বশ মে হো যাতা হ্যায়, হাসতে হাসতে টিপ্পনি কাটলেন
आपको नागा लोगों को पत्नियों को का अभ्यास करने का जरूरत हो तो तब इधर तब करने बोलिए जी। তার কথায় সকলেই হো হো করে হেসে উঠলেন। সেখান থেকে কয়েক মিনিট হেঁটে আমাদেরকে নিয়ে চলেন আর একটা ঘাটে, বললেন ইয়ে হ্যায় চক্র তীর্থ। স্কন্দ কি প্রার্থনা পর ভগবান বিষ্ণু নে চক্র সে দৈত্য কা বধ করকে চক্রো কো ইধর নর্মদা মে ডাল দিয়া। নাগার সেখানে নর্মদা স্পর্শ করার জন্য ঘাটে নামলেন। সেই সুযোগে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে নর্মদা তট মে দেবতা वो एक एक देवता को नाम में नर्मदा का घाट में बहुत सा तीर्थ बन गया। चांदोद में देखा उधर भी भगवान ने द्वैत बध करके सुदर्शन चक्र डाल दिए थे। वो तीर्थों के नाम जलाशय तीर्थ। कई दफे भगवान ने उनकी चक्र नर्मदा में फेंक दिए थे। एक ही द्वैत तो नहीं, हर युग में हजारों हजारों द्वैतों का आविर्भाव करता है, भगवान ने उनका वध करता है। नर्मदा स्पर्श करने से भगवान की भी ईशित्व वशित्व प्राकाम्य वगैरह दिव्य सिद्धि और सुदर्शन को भी दिव्य शक्ति पुनः प्रतिष्ठित हो जाता है। वेग नर्मदा माई तपशक्ति कौन देवता दे सकता है, इसलिए हर एक तीर्थ बन चुका। नर्मदा स्पर्श करे आमादेर नागारा फिरे आसते ही पूषण गिरिजी आमादेर के आर एकटा घाटे एने बोलेन ये है केदार तीर्थ। एक दैत्य के भय से भाग कर बद्री केदार यहाँ नर्मदा किनार में आए थे। एक कथा सुनी आमी बोलम तब तो भगवान बद्री केदार जी के लिए ये बहुत शर्म की बात है। नहीं जी, ये भी हो सकता है कोई महाभक्त की इधर तपस्या की प्रभाव और दर्शन की लालच आरती से भगवान केदार बद्री जी का रूप लेकर नर्मदा में प्रकट हो गए थे। एखाने नागादेर नर्मदा जलस्पर्श शेष हले तिनी आमादेरके निये उपस्थित हलेन एक अति प्राचीन पाथरेर मंदिरे। তিনি নিজেই দরজা খুলে চিত্রার্পিত বা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তার প্রণামের রীতি অনুযায়ী প্রণাম হয়ে গেলে তিনি সকলকে জানালেন ইয়ে উত্তরেশ্বর জি কা মহাপুণ্য স্থান, ভগবান স্কন্দ কি তপস্থলি হয়। মহন্ত জি সহ সকল নাগারা উত্তরেশ্বর মহাদেবের মাথায় জল ঠেলে বেরিয়ে এলে পুষণগিরিজি মহন্তজি এবং আমার হাত ধরে পুনরায় মন্দিরের গর্ভগৃহে ঢুকে ভালো করে শিবলিঙ্গকে দর্শন করতে বলেন। তিনি হাত দিয়ে ভালো করে মার্জনা করে দেখালেন প্রায় 6 ইঞ্চি শিবলিঙ্গে অর্ধেক অংশ গোলাপী আভা এবং বাকি অংশ শুভ্র অর্থাৎ অর্ধনারীশ্বর। তিনি বলেন উত্তরেশ্বরজি স্বয়ম্ভূলিঙ্গ। স্কন্দ কি অর্থাৎ ব্রহ্মবিদ্যার মূর্ত বিগ্রহ ভগবান সনৎকুমারের তপস্যা বলে তিনি প্রকট হয়েছেন। এই উত্তরেশ্বর নামটি তাৎপর্য গভীর অর্থবহ। আমার গুরুদেব পাথরগিরি মহারাজ আমার কাছে ব্যাখ্যা করেছিলেন যে মেরুদণ্ডের মজ্জার সঙ্গে যে স্থানে মস্তিষ্কের মজ্জার সংযোগ বা সম্মিলন ঘটেছে সেই স্থানের নামই প্রকৃত আজ্ঞাচক্র। মস্তিষ্ক মধ্যস্থ ব্রহ্মরন্ধ্র হতে নিঃসৃত প্রাণাত্মার চিদাত্মক এই কেন্দ্র হতে নিয়মিত নিয়ন্ত্রিত হয়ে আছে বলেই এই কেন্দ্রের নাম আজ্ঞাচক্র। সুষুম্না এই স্থান হতে দুভাগ হয়ে ব্রহ্মরন্ধ্রে গিয়েছে। আজ্ঞাচক্র হতে সম্মুখস্থ লড়ার প্রদেশের অভ্যন্তর পথে অর্ধবৃত্তাকারে বেঁকে ব্রহ্মরন্ধ্রের কাছে তার একটা মুখ আর অপর মুখটাও অর্ধবৃত্তাকারে বেঁকে ব্রহ্মরন্ধ্রের অপর পাশে গিয়ে ঠেকেছে বটে, তবে সেটি গিয়েছে আজ্ঞাচক্রের পিছন দিক দিয়ে। এই উভয় পথে শূন্য নালা অর্থাৎ আকাশময় ব্রহ্মতালু দেশে এই দুই মুখের মধ্যস্থলে ব্রহ্মরন্ধ্র। ব্রহ্মরন্ধ্রের অর্থ যে রন্ধ্র বা ছিদ্র পথে জীবাত্মার উৎক্রমণ ঘটে কিংবা যে রন্ধ্র দিয়ে পরমাত্মা শরীরস্থ সীমায়িত স্থানে এসে জীবাত্মা রূপে প্রকট হন। সুষুমনার যে দুটো ভাগের কথা বলছি তার একটা নাম উত্তরা সুষুমনা, অপরটার নাম হচ্ছে অপরা সুষুমনা। আজ্ঞাচক্রের নিচের মণ্ডলগুলো দক্ষিণাপথ বা দক্ষিণায়নের পথ, এজন্য মূলাধার স্বাদিষ্ঠান প্রভৃতি ভেদ করে আজ্ঞাচক্র পর্যন্ত যাতায়াত করতে পারলেও যতই অলৌকিক সিদ্ধি এবং দিব্যানুভূতি লাভ করুন না কেন সাধককে পুনরাবর্তন করতে হয়, অন্তত তার পুনরাবর্তনের সম্ভাবনা থাকে, কিন্তু উত্তরা সুষুমনা পথে গমন করতে পারলে তার আর পুনর্জন্ম হয় না। উত্তরা সুষুমনার এই পথই উত্তরাপথ, উত্তরায়ণের পথ, সাক্ষাৎ ব্রহ্ম মার্গ, ব্রহ্মবিদ্যার রাজপথ। ভগবান সনৎকুমার বা স্কন্দজি নর্মদা তটের এইখানে তপস্যা করার ফলেই তার কাছে ব্রহ্মবিদ্যার রাজপথ উত্তরাপথ প্রকটীভূত হয়েছিল এবং সেই পরম পূর্ণ লগ্নে স্বয়ম্ভূ প্রকট হন। সেই জন্যই এখানে স্বয়ম্ভূ নাম উত্তরেশ্বর, আর এই জন্যেই স্কন্দকে বলা হয় ব্রহ্মবিদ্যার নিধি। দেবশ্রী নারদ এবং মহামতি বিদুর তার কাছ দিয়ে এই দেবদুর্লভ পরমাবিদ্যা লাভ করেছিলেন। মহন্তজির দিকে তাকিয়ে তিনি বললেন এখন আমার আখড়াতে ফিরে যাই চলুন, আমার ইচ্ছে আপনারা কাল এই মন্দিরে এসে যে যতটা সময় ব্যয় করতে পারবেন ততই মঙ্গল। মন্দির থেকে বেরিয়ে আসার পরে রাস্তার উপরে দাঁড়িয়ে অঙ্গুলি সংকেত করে পশ্চিম দিকে দেখালেন যে ধূত পাপেশ্বর মন্দিরের সিনোর বা সেনাপুরের শেষ সীমা, সেখান থেকে 10 মিনিট হেঁটে গেলেই যে কোটিশ্বর তীর্থ পাবেন সেটিও স্কন্দ তীর্থ। তাঁবুতে প্রত্যাবর্তনের পরেই
তিনি জগদানন্দকে বললেন ভিক্ষার ব্যবস্থা করতে। আসার সময় তার মূল তাঁবুর পিছনে প্রায় 200 ফুট লম্বা একতলা ব্যারাক বাড়ি চোখে পড়লো। তিনি সেই দিকে গেলেন, আমরা আমাদের নির্দিষ্ট তাঁবুতে গিয়ে ঢুকলাম। মতীন্দ্রজির ঘড়িতে দেখলাম বেলা 1টা বেজেছে। মিনিট পাঁচেক পরেই আমাদেরকে একজন নাগা এসে ডেকে নিয়ে গেলেন সেই ব্যারাক বাড়িতে। আজ সেখানেই আমাদের ভোজনের ব্যবস্থা হয়েছে। নর্মদার দিকে মুখ করে যে সুদীর্ঘ প্রশস্ত বারান্দা আছে সেইখানে বসেই আমরা ভোজন পর্ব শেষ করলাম। তিনি নিজেও আমাদের সঙ্গে বসে চারখানা চাপাটি এবং পুয়াখানিক দই খেলেন। হাত মুখ ধুয়ে আমরা তাঁবুতে ফিরে বিশ্রামের জন্যে যে যার আসনে শুয়েছি, এমন সময় পুষণ গিরিজি আমাদের তাঁবুতে এসে ঠুকলেন। তার পিছন পিছন ঠুকলেন একটা নাগা, হাতে একটা প্রকাণ্ড তাকিয়া নিয়ে। গেরুয়া কাপড়ে আচ্ছাদিত সেই তাকিয়াতে ঠেস দিয়ে তিনি মহান্তজির কাছেই অর্ধশায়িত হলেন। মহান্তজি বলেন, গিরিজি ইতনা ভুরি ভোজন কা সামান সামান আপকা পাস কাহাঁ সে আতা হ্যায়? রেবা মাই কি কৃপা সে সব কুছ আ জাতা হ্যায়, হাম লে আতা হ্যায় থোড়ি। দূত পাপেশ্বর তীর্থ সে আনে কা বখত আপনে কিয়া অগল বগল মে দেখা কি নেই, সিনোর ছোটা সা শহর বন জাতা হ্যায়, ইধর খেতি উতি মে ফসল ভি জাদা হোতা হ্যায়, দোকান পাসরা সব কুছ হ্যায়, কোই চিজ কা কমি নেই। আচ্ছা জি, আপ তো জরুর গঙ্গনাথ ইয়া কলহরিনাথ হোকার আয়ে হোঙ্গে, উধর ব্রহ্মানন্দজি ব্রহ্মচারীজি কা আশ্রম ক্যা ক্যা হালত হ্যায় উসকা? হামনে দো দফে উনকো দর্শন কিয়া, মহা তপস্বী থে। মহান্তজি বললেন, তার গদিতে এখন বসেছেন পৃথানন্দ ব্রহ্মচারীজি, বড়া গুরু ভক্ত হয়, অচ্ছি তরে সে আশ্রম কা সেবা করতে হয়, তিনি আমাদের খুবই যত্ন করেছেন, গো সেবা অতিথি সেবার ধারাও বজায় রেখেছেন, তার কাছে তার গুরুর বহু অলৌকিক সিদ্ধির গল্প শুনে এলাম। তার যেদিন দেহান্ত হয় আশ্রমের সবাই যখন তার শরীর সমাধির আয়োজন করতে ব্যস্ত, তখন নাকি ডাকোর থেকে একজন ভক্ত সন্ধ্যাকালে এসে জানায় যে সেদিন সকাল 10টায় তিনি সন্ন্যাসী ও ব্রাহ্মণদেরকে ভাণ্ডারা দিয়েছিলেন, অথচ সেই দিনই ব্রাহ্মমূর্তি নাকি তার দেহান্ত হয়। তার পরের দিনই কয়েকজন ভিল এসে আর এক আশ্চর্যকর সংবাদ দেয় যে তারা সকাল 7টার সময় ঝুড়ি কাঁধে তাকে চাদরের দিকে যেতে দেখেছেন। তাদের বর্ণিত সময় মিলিয়ে দেখা যায় যে সে সময় তিনি মহাসমাধিতে প্রবিষ্ট হয়েছেন। আপনি বলতে পারেন এরকম অত্যাশ্চর্য ঘটনা কিভাবে ঘটে? যে সকল মহাযোগী কায়কল্পের সাধনাতে সিদ্ধি লাভ করেন তাদের পক্ষে এইরকম অত্যাশ্চর্যভাবে জীর্ণ দেহ ত্যাগ করার সঙ্গে সঙ্গেই অন্য দেহ গ্রহণ বা পূর্বদেহের অনুরূপ আর এক দেহ গ্রহণ করা সম্ভব হয়। আমি গুরুজির মুখে শুনেছিলাম তিনি এই নর্মদা তটের ওঙ্কার ক্ষেত্রে একজন 500-600 বছরের কায় সিদ্ধ মহাযোগীর একবার সাক্ষাৎ পেয়েছিলেন। তিনি নাকি তার এই সিদ্ধ দেহে এখনও বর্তমান, এই তপভূমিতে সবই সম্ভব, একমাত্র নর্মদা তট ও হিমালয়ের শতপন ছাড়া কোথাও এই ধরনের মহাযোগীরা বাস করতে পারেন না, এই দুটো স্থানে এমন বিশুদ্ধ বাতাবরণ এবং শুদ্ধ চিৎকানার প্রবাহ বর্তমান, তেমনটি ভারতবর্ষের আর কোথাও নেই। এরপর তো তাদের মধ্যে আরও অনেক কথা হলো, কিন্তু সেই বিষয়গুলো আজকের এই পাঠে শেয়ার করব না, তাহলে আজকের এই পাঠটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। রোজকার মতন শিব ও সুন্দরের বন্দনা করে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি, আর এরপর কী হলো সেটা পার্ট 138-এ শেয়ার করব। শিব ও সুন্দরের বন্দনা করে আজকের পাঠকে বিশ্রাম দিচ্ছি। শিব হম শিব হম শিব স্বরূপ হম শিব হম শিব হম শিব স্বরূপহম নিতহম শুদ্ধহম বুদ্ধহম মুক্তহম শিবহম শিবহম শিব স্বরূপহম।